6:45 আর এখন বাজে 6:10 হয়ে যাচ্ছে আমার পৌঁছাবার টাইম মতো। এই দেখো এটা বন্দে ভারত এক্সপ্রেস, নতুন বেরিয়েছে এই ট্রেনটা। এই বাউলি হচ্ছে সেই বাউলি যে বাউলি নেওয়ার জন্য পাপা সিমরান করতে করতে ট্রেন ধরেছিল, বুঝেছিস বুবুল? এটা আমরা সবাই ভেজ অর্ডার করেছি, ভাত, ডাল, পনির, দই আর মিষ্টি, এই হচ্ছে। আর সঙ্গে ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিপ অফ লাইফ উইথ কাইরব। আমি তৃষ্ণা নতুন দিনের ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। বুবুল রেডি হয়ে গেছে, রেডি হয়ে ঘুমোচ্ছে, আমিও অলমোস্ট রেডি, দিবাকর রেডি হয়ে গেছে আর বাবাইও রেডি হয়ে গেছে। আমার চুলটা খালি শোকানো হয়নি, এখন মাথায় শ্যাম্পু করে নিয়েছি, কারণ এরপরে কবে কোথায় শ্যাম্পু করাবে আমরা কিছু জানি না। মাথায় শ্যাম্পু করা হয়ে গেছে, এখন শুধু আমি গিয়ে রুমে গিয়ে চুলটা শোকানো বাকি আছে। আর গাড়ি উইদিন 5 to 10 মিনিটস চলে আসবে। চলো সবকিছু অল ডান, শুধু এখন টম এন্ড অ্যালেক্সকে আদর করবো, আদর করে বেরিয়ে যাবো। দেখা হবে বাইরে। Cause it looks like we all don't know. Glass half full or empty. Man, we just putting on a show. Try to look to the heavens to tell us things that we beg to know. Like what did this all mean? There's no tomorrow. Oh, you know I try to find a purpose in my life to drive me, to guide me. Oh, doctor, I feel dead inside. পিছনে আছি আমি, বুবু, বাবাই আর সামনে আছে দিবাকর। বেরিয়ে পড়েছি আমরা বাড়ি থেকে মাতা রানীর উদ্দেশ্যে। তো চলো যাই স্টেশনের দিকে, আমাদের জার্নি স্টার্ট। আমাদের ট্রেন হচ্ছে 6:45 আর এখন বাজে 6:10 হয়ে যাচ্ছে আমার পৌঁছাবার টাইম মতো, আমার বিশ্বাস আছে। চলো থাকো তোমরা আমাদের সাথে। বাহ, ট্রেন এখনো আসেনি আমাদের, আসলে এটা ডিব্রুগড় থেকে আসে, তো মনে হয় আরো 10 থেকে 15 মিনিট লাগবে। টাইমে পৌঁছে গেছি, তাই এখন ওয়েটিং পালা। পারলে কালকে রাত্রে এসে গেলে আরো ভালো। আমাদের ট্রেন আপাতত ছেড়ে দিয়েছে, এখন 15 মিনিট হলো। তো দেখা যাক কতক্ষণে কি পৌঁছায় এখানে। বাবাই বুবুল যথারীতি বলতে শুরু করে দিয়েছে উপরে উঠবে। চা সার্ভ করা হয়ে গেছে, আমি চা খাইনি, দিবাকর চা খেয়ে নিয়েছে। এবার আমরা দুপুরবেলা লাঞ্চে অর্ডার দিয়ে দিয়েছি। আমরা এখন সরাইঘাট ব্রিজ ক্রস করলাম। হ্যাঁ দেখাচ্ছি, এটা আমাদের ওয়েলকাম ড্রিঙ্ক, চা, বিস্কুট। উল্টে গেছে উপরে, আর আমাদের মাঙ্কি বয়, আজকের মাঙ্কি বয় করছে হলো গিয়ে আমাদের বিছানা রেডি। মাঙ্কি বয় ক্রসিং ব্রেকফাস্ট টাইম। দিবাকর খেলো ভেজ প্লেট, বুবুল খাচ্ছে নন ভেজ প্লেট। ওকে আমি একটা ব্রেড দিয়ে এগস দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, মানে বানানোই ছিল, সেটা আমি শুধু লাগিয়ে দিয়েছি। বুবুল খুব হ্যাপি, বুবু হ্যাপি। বাবাই ঘুম, আর আমি খাচ্ছি রাবড়ি। ভালো দেবো, খেয়ে নাও। তারপরে আমরা আমাদের ফার্স্ট স্টপেজে পৌঁছে গেছি, এটা হচ্ছে বঙ্গাইগাঁও। দাঁড়াবে এখানে 2 মিনিট, তারপরে আবার আমরা এগিয়ে যাব নেক্সট এর জন্য। ট্রেন থেকে নেমে গেছে, এখানে আশেপাশে কোনো দোকান থাকলে আমিও নামতাম, কিন্তু নাই যখন আর নামবো না। টিটি মহারাজও নেমে গেছে, টিটিরাও 2 মিনিট তো বললো দাঁড়াবে, টিটি যে নেমে গেল। কিছু ফিক্সিং করার চেষ্টা চলছে। रुकेगा यहाँ पे न्यू कुछ बिहार में
कितना टाइम के लिए? ও 2 মিনিটের জন্য দাঁড়াবে নি কুচবিহার। বাবাই উঠে পড়েছে আর আমি বাবাই ওঠার জন্য আমি নিজের জন্য নিজে নিয়েছি পেপসি ব্রেক। তোর জন্য ওই জেল আছে লিমকা, পাপা দিয়ে দিয়েছে এত বড় বোতল, ওটা অনেক ভালো। বাবাই পেপসি না, এটা আমার। আর ওই যে সেনগুপ্ত, আমরা নাকি ওকে ঘুমোতে দিইনি। আমার কাছে কোল্ড ড্রিঙ্ক আছে। হ্যাঁ গুড। তুই তো এটা খাবি তো? তোর কি লাগে? ঠিক আছে হবে। বাঁদরগুলোর মতো নামছে উঠছে নামছে উঠছে নামছে উঠছে। বাবাই ও বাঁদর नहीं ঠিক আছে যা, কি আনবি নিয়ে আয়, যা পাপা দেবে তোকে, যা। দেখো মস্কা মারছে আবার। এখন আমরা এই পাশের সিটে এসে বসে আছি, কারণ সামনে এখন নিউ জলপাইগুড়ি, আমরা এখন নিউ জলপাইগুড়িতে নামবো। তো চলো নামি। লাঞ্চ এসে গেছে আমাদের, আমরা দুটো ভেজ, তিনটে ভেজ, একটা নন ভেজ অর্ডার করেছি। নন ভেজ খাবে? আমার হাতে আমি শাশুড়ির জন্য দাঁড়াবো না, একটু জন্য দাঁড়াবো, যদি ফ্রেশ ব্রেড চাই একটু। তো ফ্রেশ ব্রেড চাই বলে নামছি। দুটো ভেজ আছে, একটা নন ভেজ আছে। তো ভেজটা আমরা খাবো, নন ভেজ ও খাবে। চলো নামি এবার নিউ জলপাইগুড়ি। এটা না একটা ছোট্ট দোকান, দেখো এই স্টেশনের দোকানগুলোতে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, হ্যান্ডব্যাগস থেকে শুরু করে। ওয়াও, এটা দেখো, এই দেখো এটা বন্দে ভারত এক্সপ্রেস, নতুন বেরিয়েছে এই ট্রেনটা। এই ট্রেনটা যাবে গুয়াহাটি থেকে, কামাখ্যা স্টেশন থেকে আমাদের হাওড়া অবধি। এই ট্রেনটা আমি শুনেছি খুব ফাস্টেস্ট ট্রেন, এবং ট্রেনটা কিন্তু দেখতে খুব সুন্দর, দেখো পুরো কাচের ট্রেনটা। আর ট্রেনটা শুনেছি নাকি এই চেয়ারগুলোও ঘুরে যায়। এটা এই ট্রেনটার একবার এক্সপিরিয়েন্স করতে লাগবে, বন্দে ভারত এক্সপ্রেস। চলো এবার দোকানগুলো দেখাই। এই দেখো ভালো কিন্তু আছে জিনিস গো, ভালো স্টক আছে। তো আমাদের সেরকম কিছু লাগে না। এটা হচ্ছে আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশন। বলে কখনো বাজে কথা বলতে লাগে না। দিবাকর বলছিলই আমাকে, এমন হলো যে তুমি বন্দে ভারত দেখতে আছো, পিছন থেকে ট্রেন বেরিয়ে গেল। এক্সাক্ট সেটা হয়েছে। আমরা মানে শুনেছি 20 মিনিটস স্টপ, আমরা অন্যদিকে দাঁড়িয়েছিলাম, হঠাৎ থেকে ট্রেনটা চলতে শুরু করেছে। আরে ট্রেনটা চলতে শুরু করেছে বলতে বলতে ঘুরে দেখি, হ্যাঁ আগে সাবধানে করে আমার বুবুলকে ওঠালাম, তারপরে আমি উঠলাম, তারপরে আমার বর। চলো অবশ্য হেল্পাররা থাকে, ওদের বললে ওরা না থামিয়ে দিত, কিন্তু তবুও উঠে গেছি। এটাই, কখনো বাজে কথা বলতে লাগে না। এইটা হচ্ছে আমাদের খাবার, একটাতে আছে ভাত। বুবুল তুমি খোলো, আমি তাহলে। আর এদিকে দিবাকরের খাবার, দিবাকর জলদি খুলে ফেলেছে। দিবাকরটাই দেখে, ভাত, ডাল, পনির, আছে রুটি, আলু ভাজা, পনির, ডাল, আর এটাতে রাইস। এটাতে দেখাও কি আছে, রসগোল্লা, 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 এটা হচ্ছে রসগোল্লা, অতি দেবতা। এটা আমি মোটামুটি খোলা হয়ে গেছে। এটাতে ডাল আছে, বুবুলের জন্য চিকেন নেওয়া হয়েছে, আর এটা আমার ভেজ থালি। বাবাই ঘুমোচ্ছে, আমরা খেয়ে বাবাইকে তুলে দেবো। বাজে এখন প্রায় 6:30। আমি আর এই যে আমার কন্যে, আমরা দুজনেই উপরে। এই দেখো, দেখতে কি পাচ্ছ, বুবুল ঘুম,
আর দিবাকর আছে, আর আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছে, আমরা এখন স্ন্যাক্সটা খাচ্ছি। স্ন্যাক্স আছে স্যান্ডউইচ, আর একটা কিছু মিঠি, আর একটা বিস্কিট, আর এটা বোধহয় কিছু একটা সমোসা টাইপের কিছু একটা, সমোসা বা এটা সমোসা না, এটা একটা খাস্তা, আর এটা কফি। চলো খেয়ে নিই এবার আমরা। ও ও এটা না বিস্কিট না, বাবাই খুলেছে দেখলাম, এটা হচ্ছে গিয়ে তোমার শনপাপড়ি। খাই, এটা আমার ফেভারিট, খেয়ে নি। এই বাউলি হচ্ছে সেই বাউলি যে বাউলি নেওয়ার জন্য পাপা সিমরান সিমরান করতে করতে ট্রেন ধরেছিল, বুঝেছিস বুবুল? এটা কিন্তু বিশেষ বাউলি বুবুল, এই বাউলি কেনার জন্য বাবা ট্রেন মিস করতো। ভেরি গুড, হয়ে গেছে বাবা। এবার কি তুমি আবার ঘুমাবে? গুড, আমারও হয়ে গেছে, দেবো আমারটাও নিয়ে নাও। থ্যাংক ইউ। তুমি তো কদিনই একটু সার্ভিস দাও না, তবে খাবার কিন্তু বেস্ট। ইয়েস, খাবারগুলো ভালো। আমি তো দেখতে পাচ্ছি না, বুঝতে দেখ। সাবধানে তুমি। বাবাই এই নিয়ে বাবাই এই বিছানাটা 4 থেকে 5 বার ঠিক করলো। এই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ও আবার 10 মিনিটের মধ্যে আবার বিছানাটা উল্টো পাল্টা হবে, আবার ঠিক করে শুতে হবে ওকে। আর ওই যে ওখানে বুবুল, বুবুলের একদম স্পেশাল জায়গায় উঠে গেছে, খাচ্ছে পেপসি। আবার পাপা এবার বিরক্ত হয়ে বেরিয়ে যাবে। যতক্ষণ বাবাই জেগে থাকছে তার মধ্যে 100 বার গান গাইছে বাবা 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 বাবাই। ভাই ভালো লাগছে বাবাই? তোর কি করবি বাবা, আবার ঘুমাবি? এখন একদম নেটের কানেকশন বাজে। ওকে, ভেগে গেছে বাবা। যে পাপা চলে এসছে, আর পাপার সাথে আমাদের পাপাকে যেন কাজ শুরু। তুমি নামবে? আমিও নামবো। তুমি থোড়াই আমাকে দিয়ে নামবে, আমি তো নিজে নিজে নামবো। দেখো আই এম কামিং। না তোকে নাই নামবো না এবার আর বুবুল। ঠিক আছে চল ঘুমাবো, বাই বাই বাই। আমরা এখন বারোনি স্টেশনে নেমেছি, দিবাকর খাচ্ছে ক্ষীরা। দিবাকর বলছে এটা কাজের কাজ দেবে। এই দেখো এটাও নেমে এসছে, এটারও সাহস অনেক। তুইও নেমে এসছিস বুবুল? কি রুবিস কিউব? এখন না বাবা, দেবো তো বলেছে কিনে। আর এখানে বিক্রি হচ্ছে চাদর, চাদর কেউ নিলে বলো। চল আমরা গুলাব জামুন দেখি। হ্যাঁ भैया क्या है? गुलाब जामुन है भैया। পাত্তা দিচ্ছে না। এখান থেকে অনেক কিছু নিয়েছি, তরমুজ, এই যে বুবুল খাচ্ছে তরমুজ, আর নিয়েছি দুখানা লস্যি আর শশা, যেটা এই লস্যিটা তো আমার খুবই দরকার ছিল। বলো। আমি তরমুজ খেয়েছি অলরেডি, তুমি খাও। ঠিক আছে তুমি রাখো, আমি খাচ্ছি। তরমুজটা ভালো খেতে, এখানে খুব সুন্দর ভাবে বিক্রি হচ্ছিল তরমুজটা বাইরে। বারোনি জংশন, এখানে ট্রেন 20 মিনিটের জন্য দাঁড়াবে, তো সরি এখানে 10 মিনিটের জন্য দাঁড়াবে। তো আমি এবারে আর রিস্ক নিইনি, আমরা ফটাফট নিয়ে উপরে উঠে পড়েছি। চলো লস্যিটা খাই, খাওয়া প্রায় হচ্ছে। কি আছে এটা? পুরো ভালো সেল করছে, এত পুরোটা পুরো রোল আর পুরো জুসি, মিষ্টিও ছিল। আমাদের ডিনার চলে এসছে, এবার এখানেও ডিনার চলে এসছে, এবার দিবাকর খাবে। বুবুল চলে এসছে, হাত দিয়ে বুবুলা খেয়ে নেবে এখন, আর বাবাকে উপর থেকে নামাতে লাগবে। চলো এবার খাওয়াটা জলদি জলদি শুরু করি। জলদি জলদি খেয়ে নিই, রিজন একটাই, কারণ জলদি জলদি খেয়ে একটা কাজ করতে লাগবে আমাকে, ব্লগটা এডিট করে আপলোড রেন্ডারিং করতে লাগবে। সামনে শুনেছি দিবাকর বললো 9টার সময় কি স্টেশন আসবে, 9টার সময় পাটলিপুত্র আসবে, ওখানে বোধহয় 5 মিনিটস বা 10 মিনিটস দাঁড়াবে। ওখানে আমাকে ভিডিওটাকে আপলোড করে দিতে লাগবে, না হলে ভিডিও কালকে রাত সকাল অব্দি যাবে না। তো চলো, বাবাই কানে হেডফোন লাগিয়ে গান শুনছে, শুনতে পাচ্ছে না। বাবাই চলে আসো না, খেয়ে নি, কারণ একটু পরে আবার লাইট অফ করে দেবে। তো চলো খেয়ে নি আগে জলদি জলদি।
জানিতে আমাদের নিউজ পেপার দিয়েছিল পড়ার জন্য, দিবাকর খুব ইউটিলাইজ করেছে। এখন আমরা খাবার প্লেট হিসাবে এটাকে ইউটিলাইজ করছি। আচ্ছা ঠিক আছে। এটা আমরা সবাই ভেজ অর্ডার করেছি, ভাত, ডাল, পনির, দই আর মিষ্টি, এই হচ্ছে। আর সঙ্গে আছে শশা, রাস্তা থেকে কিনেছিলাম আমরা মাঝখানে। তো আর এটা হচ্ছে আমার খাবার। এখন আমার কন্যা উপর থেকে নামিনি। নেক্সট স্টেশনে আরে কোনো দোকান হবে তো দেখবো একটা রুবিক্স কিউব আছে না। রুবিক্স কিউব বললাম না বাবা, তুমি দিল্লি থেকে নিয়ে, এখান থেকে না। ওকে তুই বললে, বলেছিলাম দেবো। চলো। লাস্ট বাট নট দ্য লিস্ট ট্রিট, আইসক্রিমটা দুপুরবেলা ছিল না, ওটা গলে গেছিল বলে রাত্রিবেলা দিল আমাদের। আইসক্রিমটা খেলে আমাদের শেষ হবে। খাওয়া দাওয়া শেষ। এখন আমরা পৌঁছালাম হাজিপুর। তো এখনো আমার কাছে 10 to 20 মিনিটস টাইম আছে, দেখা যাক কিভাবে কি ম্যানেজ করতে পারি। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখি। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সিপ অফ লাইফ উইথ কাইরাব। কালকে আমরা দিল্লি পৌঁছাবো, কালকে থেকে নতুন ব্লগ স্টার্ট হবে। কালকে সকাল থেকে অ্যাজ ইউজুয়াল আমার যেরকম হয়ে থাকে। কালকে রাত্রিবেলা রওনা দেবো আমার বৈষ্ণব মাতার কারণে, মাতা দর্শনের কারণে। জয় মাতা দি। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে তাকে আবার বলছি প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সিপ অফ লাইফ উইথ কাইরাব। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। বাই, গুড নাইট, শোভা খান। Man, we just putting on a show. Try to look